আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের জন্য আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি গেছিলাম ধান কাটতে। তো সেখান থেকে বাড়ি ফেরার পথে একটু সন্ধে সন্ধে ভাব চলে আসে এবং দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে সব ধান কাঁচা হয়ে আছে। কিছু কিছু ধান পেকেছে, আমরা সেই ধান কাটতে গেছিলাম এবং এই জমিটা ধান কাটা হয়ে গেছে এবং বয়েও নিয়েছে বাড়িতে। কিছু কিছু আছে সেগুলো বয়ে নিচ্ছে, আর আমরা হয়ে গেল আমাদের কাজ, তাই আমরা বাড়ি যাচ্ছি। তো তোমরা প্রকৃতিগুলো দেখো এবং খুব সুন্দর অনুভব করো। আমি আর আমার বন্ধু দুজনে মিলে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সূর্য প্রায় ডুববার মতো হয়ে আছে। আমার বন্ধু জালসা শুনছে, তার জন্য বেশি কিছু বলা যাচ্ছে না জোরে। এই ধানটা এখনো কাঁচা হয়ে আছে, একদম খুব ভালো হয়নি ধানটা, কিছু হয়তো রোগ লেগে গেছে। এবং এই পাশের জমিটাতেই একদম ভালো ধান হয়েছে। এই যে একদম সুপার ধান যাকে বলে, দারুণ হয়ে আছে। এটা কাটার মতো, এটাকে কাটতে হবে এবার। তো আমার এইসব ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমার এই ভিডিওটিকে লাইক করিও, এবং আমি আরও ভিডিও বানাতে থাকবো। তো আমার বন্ধু সামনে যাচ্ছে, একটু দৌড় নিয়ে নিলাম কারণ ও জালসা শুনতে শুনতে যাচ্ছে। আমিও এবার ওর সাথে সাথেই যাব এবং তোমরাও জালসাটাও শুনতে থাকো এবং প্রকৃতির দৃশ্য দেখতে থাকো। যাবতীয় ঘুষ, এই হারাম রিজিক, হারাম পণ্যের ব্যবসা, এগুলো থেকে তওবা না করা পর্যন্ত ইবাদত তো কবুল হবেই না। আপনি ইবাদতের স্বাদ পাবেন না। এই যে নামাজ পড়েন, রোজা রাখেন, অনেক কিছু করেন, হজ করেন, স্বাদ পান না, আত্মতৃপ্তি পান না। এর কারণ হারাম রিজিক। আর নবীজি বলেছেন, শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না, যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করবে। মেরে হোক, কেটে হোক, এই ধানটা কাটা হয়ে গেছে। টাকা চাই, টাকা, অর্থ সম্পদ চাই। ভাবখানা এমন যে সে যেন পৃথিবীতে 1000 বছর থাকবে, এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যেতে পারে, হুঁশটা তার নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে জিনা, মানে নারী আর পুরুষ অবৈধ সম্পর্কে লিপ্ত হবে। এখন দেখবেন ঘরে ঘরে জিনা। আর এই জিনার মাধ্যম কি? মাধ্যম ওই যে আপনার টেলিভিশন, আপনার ইন্টারনেট, আপনার ওই যে পরকীয়া, আপনার ছেলে নারী পুরুষের একসাথে চলাফেরা করা, ফ্যামিলিস্ট রেভলিউশন, মেয়েদের বেপর্দা হওয়া, একসাথে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো, এগুলো সবই জিনার কারণ। এবং আমাদের নবীজি বলেছেন, জিনা থেকে তওবা না করা পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। যখন মানুষ এই জিনার মধ্যে লিপ্ত থাকে তখন সে পরিপূর্ণ মুমিন থাকে না। কিয়ামতের অন্যতম নিদর্শন যে জিনা বাড়তে থাকবে, ধর্ষণ বাড়তে থাকবে, ইফটিজিং বাড়তে থাকবে, মেয়েদের বেপরদামি বাড়তে থাকবে। এগুলো দেখেন, চোখের সামনে দেখতে পারবেন। দেশে ধর্ষণের কি অবস্থা দেখতে পাচ্ছেন না? স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, জনসমক্ষে গণধর্ষণ করা হচ্ছে, বাসে ধর্ষণ করা হচ্ছে। আর যেহেতু ইসলামিক কোনো অনুশাসন নাই এই সমাজে, ইসলামের অনুশাসন ছিল কেউ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, জনসমক্ষে মৃত্যুদণ্ড দিতে হবে। সেটা যেহেতু আমরা বাস্তবায়ন করতে পারিনি, এই জন্য পাপের কোনো শাস্তি হচ্ছে না, এই জন্য পাপের লাইফ হয়ে যাচ্ছে। কাল যখন আপনার বাসায় এই সমস্যাটা আসবে তখন বুঝতে পারবেন যে ইসলামের আইন কাকে বলে। ইসলামিক যে ল, চুরি করলে চোরের হাত কেটে দাও, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড দাও, মদ খালে বেত্রাঘাত করো, কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করলে তাকেও হত্যা করো, কেসাস করো, এই আইনগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এখানে একটু মাঝে পেকে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ফেরেশতারা, মালায়েকারা তাদেরকে ঘিরে রাখে এবং আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা এবং রহমত বর্ষিত হতে থাকে। তো আমি আমার বাইকের কাছে চলে এলাম। এবার আমার ভিডিও এখানেই শেষ করব।
for watching this video.